हेलो एवरीवन, वेलकम बैक ईएनटी क्लास। अनिशा टीएम 15 रोल रोलटाई थाके ना ना अच्छा अच्छा इन लास्ट क्लास আমরা এয়ার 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 অ্যানাটমিটা আমরা ডিসকাশন করছিলাম, এয়ার অ্যানাটমি এন্ড ফিজিওলজি। ওকে, আজকে আমরা পড়তে চাচ্ছি এয়ারের একটা ডিজিজ। হ্যাঁ, দেয়ার আর সো মেনি ডিজিজ ইন দ্য এয়ার, উই উই ক্লাসিফাইড ইজ অ্যাট এক্সটার্নাল এয়ার, মিডিল এয়ার অ্যান্ড ইনার এয়ার। ইন এক্সটার্নাল এয়ার ডিজিজ the common one, wax, impacted wax, furunculosis, otomycosis and otitis externa. The disease of the tympanic membrane, disease of the tympanic membrane, myringitis granulosa, traumatic rupture of the tympanic membrane, the disease of the middle ear, ASOM, acute suppurative otitis media, OME, otitis media with effusion, acute suppurative otitis media with effusion, chronic suppurative otitis media, CSOM. There are two variety of CSOM, tubotympanic and aticoantral. Number four, otosclerosis. Otosclerosis. I am mentioning the disease of the middle ear. Number one, ASOM, acute suppurative otitis media. Number two, OME, otitis media with effusion. Number three, CSOM. Chronic suppurative otitis media. Number four, otosclerosis. Like this, there are some diseases in the inner ear. Number one, Meniere's disease. MENEERE apostrophe S, Meniere's disease. Labyrinthitis, labyrinthitis. গত ক্লাসে আমি যে লেবিরিন্থের কথা বলছিলাম, বনি লেবিরিন্থ, মেমব্রেনাস লেবিরিন্থ, সেটার ইনফ্লামেশন কে বলে লেবিরিন্থাইটিস। হেয়ারিং লস, হ্যাঁ, হেয়ারিং লস, হেয়ারিং লস হতে পারে আমার, কন্ডাক্টিভ হেয়ারিং লস, সেন্সরি নিউরাল হেয়ারিং লস এন্ড মিক্সড হেয়ারিং লস, মিক্সড টাইপ হেয়ারিং লস।
the pathology which is within the inner ear usually cause sensory neural hearing loss, and pathology in the external ear and middle ear cause the conductive type of hearing loss. If the pathology in the middle ear and inner ear, then it cause the mixed type hearing loss. Example of hearing loss, sensory neural hearing loss. Sensory neural hearing loss, example. Number one, Meniere's disease. Number two, vestibular schwannoma. Number three, noise-induced hearing loss. If any patient work for a long time in noisy environment, like in machineries, then it causes noise-induced hearing loss. Ototoxic drug-induced hearing loss. There are some drugs. If it's used in the NICU, neonatal ICU, in high dose, such as gentamicin, vancomycin, for prolonged time, it causes hearing loss in newborn child. It's known as ototoxic drug-induced hearing loss. Another one, presbycusis. Boyasher karone je hearing loss ta hoy. Usually at a, in our country, above 50, 50 bochor pore je hearing loss ta hoy. Boyasher karone. Shetake bole presbycusis. Those all are example of sensory neural hearing loss. Conductive hearing loss. Example, impacted wax, furunculosis, if it occludes the ear canal totally. Furunculosis, ASOM, OME, CSOM, otosclerosis. In CSOM and otosclerosis, there may be mixed type hearing loss. Clear? Hello? Yes, sir. Okay. Yes, sir. Okay. We are alive. Achha. Ekhon, these are the ear diseases. And which one you prefer to start the ear pathology? Which one? Anyone? এই ডিজিজগুলোর ভেতর থেকে তোমরা এই কানের ডিজিজটা কোনটা দিয়ে শুরু করতে চাও? কোন টপিকস? আমি তো এখানে অনেক ডিজিজের নাম বললাম। External ear. Okay, external ear. In external ear, there are otomycosis, impacted wax, furunculosis. These three are important. Otomycosis. Clinically, these patients are more common.
Otto means air, mycosis means fungus disease, fungal disease. Fungal. In microbiology, we classified the organism as bacterial, viral, parasite, and fungus. This is fungal disease, otomycosis. Okay. This definition ki hobe? It is the fungal infection of the external auditory canal. Otomycosis. Epidemiology ta ki? It's more common in young patient. Immunocompromised patient. The patient who have diabetes, tuberculosis, malignancy, or post radiotherapy patient. Immunocompromised patient. Tader khetre beshi hoy. সবারই হয় কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের বেশি হয় এবং যেখানে ময়েস্ট ময়েস্ট এনভায়রনমেন্টে বেশি হয় ভেজা স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে ভেজা থাকলে সেখানে বেশি হয় রেসপন্সিবল অর্গানিজমটা কি ফাঙ্গাস ফাঙ্গাস দেয়ার আর থ্রি ফাঙ্গাস Candida albicans. Candida albicans. Number one. Number two. Aspergillus niger. Ba Niger. Number three. Aspergillus fumigatus. Aspergillus fumigatus. Faster me eta ki korteche dekho. Or mobile ache kache dekho. Koy bar hoyse porikha deya? Porikha koy bar diso? Ha? Third probe diso. Candida albicans, aspergillus, complete. Okay. The Candida albicans. Alba means white. Alba. Greek word means white. Niger, but Niger means black. Negro. Niger means black. Clinical feature, patient symptom. Symptom number one, intense itching. Severe, prochondo chulkai, kaner bhitore chulkai. Intense itching in the ear. Number two, severe pain, sudden severe pain. Number three, sensation of blockage of the ear. Kan bondo bondo lage. Sensation of blockage of the ear. Okay. And occasionally, discharge may be present or not. সাইন এখন পেশেন্টের এই কথার উপরে ভিত্তি করে আমি কি দেখব অটোস্কোপিক এক্সামিনেশন দেয়ার আর ফাঙ্গাল মাস ইন দা এক্সটার্নাল অডিটরি ক্যানাল
who is block the tympanic membrane. The fungal mass may be cotton wool appearance, tular moto, tula, cotton appearance, cotton wool appearance. Okay. It's may be blackish dot, or mixture of cotton wool and blackish dot. Or it may be greenish, greenish discharge. It may be blotted, wet newspaper appearance. একটা newspaper পানিতে ভেজালে যেমন একটা অবস্থা হয় সেরকম দেখা যেতে পারে। তাহলে অটোস্কোপ দিয়ে দেখলে আমি চারটা ফিচার পেতে পারি। যদি এটা আমি সাদা পাই, কটন লাইক অ্যাপিয়ারেন্স, এটা রেসপন্সিবল অর্গানিজম ক্যান্ডিডা অ্যালবিকান্স, অ্যালবা মিন্স হোয়াইট। যদি এটা আমি ব্ল্যাকিশ ডট পাই, লাইক চা পাতা, চায়ের পাতা আছে না, গুড়া, চায়ের গুড়া, সেরকম দেখা যাবে, তাহলে এটা রেসপন্সিবল অর্গানিজম অ্যাসপারজিলাস নাইগার, অথবা দুইটার মিক্সচার থাকতে পারে, একটা কটন উলের উপরে ব্ল্যাকিশ ডট ডট থাকতে পারে, মিক্সচার, দুইটার মিক্সচার ইনফেকশন হইতে পারে, অথবা এটা গ্রিনিশ ডিসচার্জ থাকতে পারে, সেক্ষেত্রে আমার অ্যাসপারজিলাস ফিউমিগেটাস অর্গানিজম ফিউমিগেটাস, অথবা ব্লটেড নিউজ পেপার অ্যাপিয়ারেন্স, সবকিছুর মিক্সচার হয়ে হজবরল হইলে ব্লটেড নিউজ পেপার অ্যাপিয়ারেন্স থাকবে, এটা আমার ডায়াগনোসিস, মানে এটাতে কনফার্ম হবে। দিস অল ফোর ক্রাইটেরিয়া আর প্যাথোগনমোনিক ফর অটোমাইকোসিস। ইনভেস্টিগেশন কি করব, কোনো ইনভেস্টিগেশন নাই, ক্লিনিক্যাল ডায়াগনোসিস। আমি যে এত কথা বললাম এইগুলোর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করব, ইনভেস্টিগেশন নাই। ট্রিটমেন্ট কি, অরাল টয়লেটিং, অরাল এইউ, এইউ আর এ এল, AURAL, oral toileting. কানটা পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করব? By number one, suction. সাকার মেশিন দিয়ে suction. Number two, syringing. syringing. Number three, scoping. Jobson horn probe. এটা দিয়ে আমি একটা স্কোপ আছে, স্কোপ দিয়ে আমি এটা পরিষ্কার করতে পারি। তবে বেস্ট সাকশন ক্লিয়ারিংস। আমি সিরিঞ্জিং করব না, কারণ যদি পেশেন্টের কানের পর্দাটা ফুটা থাকে তাহলে এটা থেকে আমার সিএসএম আরো অ্যাগ্রাভেটেড হবে। স্কোপিং করব না, কারণ স্কিনটা অনেক হাইপার সেন্সিটিভ থাকে, স্কিনটা হাইপার সেন্সিটিভ থাকে, আমি স্কোপ করতে গেলে সে ব্যথা পাবে। বেস্ট সাকশন ক্লিয়ারেন্স। ওকে, ট্রিটমেন্ট নাম্বার ওয়ান অরাল টয়লেটিং, নাম্বার টু অ্যান্টিফাঙ্গাল টপিক্যাল এয়ার ড্রপ, such as clotrimazole 1%, cotri na kintu clotri, cotrim kintu antibiotic, clotrimazole 1%,
टॉपिकल एयर ड्रॉप। अच्छा, इन गाइड बुक देयर आर सम अदर ऑप्शंस सच एज सैलिसिलिक एसिड एंड अदर आरो अनेक किछु, किन्तु एगुलो पुरनो बोये छिलो, एखन एगुलो व्यवहार करा हय ना। सैलिसिलिक एसिड स्किन टा बार्न करे, बार्निंग सेंसेशन हय। सो তোমাদেরকে শুধু ক্লট্রিমাজোল 1% টপিক্যাল এয়ার ড্রপ এটা মেনশন করলেই হবে, আর বাকি যা আছে এগুলো দরকার নাই। ওকে, ট্রিটমেন্ট নাম্বার 2 শেষ। নাম্বার 3, ওরাল অ্যান্টিহিস্টামিন, কারণ আমার এখানে মেইন কমপ্লেন ছিল সিভিয়ার ইচিং, খুব চুলকাই, ইন্টেন্স ইচিং, অ্যান্টিহিস্টামিন। আচ্ছা, টপিক্যাল অ্যান্টি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল এয়ার ড্রপ ফর 7 days, 7 days। এরপর অ্যাডভাইস, আমার ট্রিটমেন্ট গেল, ট্রিটমেন্টের পরে আমার অ্যাডভাইস, পেশেন্টকে অ্যাডভাইস দিব কি? অ্যাভয়েড এয়ার পিকিং, কান চুলকাবেন না স্যার। অ্যান্টিহিস্টামিন কত দিন দিব স্যার? 7 days। অ্যাডভাইস, অ্যাভয়েড এয়ার পিকিং, কান চুলকাবেন না, কিপ দ্য এয়ার ড্রাই, কান শুকনা রাখবেন। ওকে, that's all about otomycosis. আজকে কি আর দরকার আছে এই সময় আছে আর এতক্ষণ বকবক করা যায় নাকি? হ্যাঁ, 10 মিনিট আছে স্যার। 10 মিনিট? আচ্ছা, তাহলে 10 মিনিটে তোমরা আর কি পড়তে যাচ্ছ? দিস ইজ দ্য স্টাফাইলোকক্কাল this is the staphylococcal infection of the hair follicle of external auditory canal. গতদিন আমি বলছিলাম external auditory canal এর দুইটা পার্ট থাকে, inner bony part, outer cartilaginous part, elastic cartilage. The bony part is only 6 millimeter and the cartilaginous part 12 millimeter. This cartilaginous part is covered by skin, but bony part is covered by mucosa. Though this part contain skin, it must have hair follicle, sweat gland, sebaceous gland. But exception is that in this cartilaginous part there are sweat gland and sebaceous gland, but it speciality is its secret seruminous secretion, seruminous gland. Acha. This step aureus, which is responsible for pharyngculosis, is the normal flora of the external auditory canal. Do you know what is normal flora? Yes, sir. Normal flora. Okay. Acha. External auditory canal and normal flora hoche step aureus. এখন
এই স্ট্যাপ ওরিয়াস যখন একটা হেয়ার ফলিকলে ইনফ্লামেশন করবে তখন ফারাঙ্কুলোসিস ডেভেলপ করবে, কিন্তু এটা শুধু শুধু করবে না, কারণ হেয়ার ফলিকল এখানে থাকবে, নর্মাল ফ্লোরাও থাকবে। কেউ যদি এটাতে চুলকায়, কান, কটন বার্ড, এনি হার্ড অবজেক্ট, কটন বার্ড, ম্যাস স্টিক, এনি আদার এলস, ইরিটেশন করলে একটা ইঞ্জুরি হবে, স্কিনে এপিডার্মিসে একটা ইঞ্জুরি হবে। ইঞ্জুরি হলেই তখন নর্মাল ফ্লোরাটা আর নর্মাল ফ্লোরা থাকবে না, সে তখন হেয়ার ফলিকলে ইনফেকশন করবে। আচ্ছা, আমাদের টাইম রানিং আউট হয়ে যাচ্ছে, যদি ধুম করে চলে যাই তাহলে মাইন্ড করার কিছু নাই, ঠিক আছে? নেক্সট সপ্তাহে আবার দেখা হবে। এখন এই স্ট্যাপ ওরিয়াস দিয়ে ইনফেকশন হইলে তখন ফারাঙ্কুলোসিস হবে, এটা হচ্ছে প্যাথোলজি বললাম। এটাও কাদের বেশি হয়? ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, বাট এনি এজ হইতে পারে, অ্যাট এনি এজ, এনি এজ। ক্লিনিক্যাল ফিচার, সিমটম কি থাকবে? সিভিয়ার পেইন ইন অটোমাইকোসিস, দেয়ার আর মেইন কমপ্লেন ইন্টেন্স ইচিং, বাট ইন ফারাঙ্কুলোসিস সিভিয়ার পেইন, মেইন কমপ্লেন পেইন ইন দ্য এয়ার অর এয়ার এক, দিস পেইন অ্যাগ্রাভেটেড ডিউরিং ম্যাস্টিকেশন অর স্পিকিং অর টকিং, দ্যাট ইজ দ্য মুভমেন্ট অফ দ্য টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। ফিভার নাম্বার টু ক্লিনিক্যাল ফিচার সিমটম, ফিভার নাম্বার ওয়ান সিভিয়ার পেইন, নাম্বার টু ফিভার, নাম্বার থ্রি হিয়ারিং ডিফিকাল্টিস, সাইন। আমি আমি এক্সামিনেশন করে কি পাবো? পেশেন্ট যখন বলবে যে আমার কানে ব্যথা এবং আমি খেতে গেলে বেশি ব্যথা করে অথবা কথা বলতে গেলে ব্যথা করে, সেক্ষেত্রে আমার সাসপিশন থাকবে যে এটা ফারাঙ্কুলোসিস। সেক্ষেত্রে আমার সাইনটা কি হবে? আপগ্রেড দরকার নেই, সাইনটা কি হবে? সাইনটা হচ্ছে আমি হেডলাইট হেডলাইট এক্সামিনেশন করব, যদি এটা দেখা যায় টোটাল ব্লক সেক্ষেত্রে আমি অটোস্কোপি করব না, কিন্তু যদি দেখি স্পেস আছে সেক্ষেত্রে আমি পেশেন্টের পারমিশনে আমার ডায়াগনোসিসের সুবিধার জন্য আমি অটোস্কোপি করতে পারি, করে আমি অটোস্কোপি করে আমি ফারাঙ্কল দেখব। এটা কি করলে কি পাবো? এখানে তিনটা ঘটনা ঘটতে পারে। ফার্স্ট ওয়ান, দেয়ার ইজ সেলুলাইটিস, রেডনেস অফ দ্য স্কিন, পেইন অ্যান্ড রেডনেস, অথবা এখানে থাকতে পারে পেইন রেডনেস উইথ সোয়েলিং, অথবা এখানে থাকতে পারে পেইন সোয়েলিং অ্যান্ড এ পাস পয়েন্ট, একটা অ্যাবসেসের যেমন পাস পয়েন্ট থাকে তেমন। এই তিনটা ঘটনাই দেখতে পারি, যে কোনো একটা, যেটাই বলি আমি ফারাঙ্কুলোসিস বলতে পারবো। ইনভেস্টিগেশন কি হবে? কিচ্ছু না, ক্লিনিক্যাল ডায়াগনোসিস। ট্রিটমেন্ট কি? যদি আমি এটা দেখি যে এটা সেলুলাইটিস অথবা ইডিমা পর্যায়ে আছে, আচ্ছা যে পর্যায়ে থাক, আমি তাকে অ্যান্টি সিডো অ্যান্টি স্টাফাইলোকোকাল অ্যান্টিবায়োটিক দিব, ফ্লুক্লক্সাসিলিন। অ্যানালজেসিক, এক্ষেত্রে আমার একটু পাওয়ারফুল অ্যানালজেসিক লাগবে, ইভেন
অ্যাসিক্লোফেনাক ডাইক্লোফেনাকও প্রয়োজন হইতে পারে, কারণ সিভিয়ার পেইন হয়। এটা অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল বা নাপা এটাতে কভার নাও করতে পারে। আচ্ছা, ট্রিটমেন্ট মোটামুটি কমপ্লিট। আরেকটা কাজ করতে হবে, মরফিন প্যাথিডিন এগুলো দিব স্যার? না না নূর নবী, মরফিন প্যাথিডিন কেন দিবা? মরফিন প্যাথিডিন কখন দিতে হয়? না এটা দিয়া এটা দিব না। হ্যাঁ না না না, সিভিয়ার পেইন এই সিভিয়ার সেই সিভিয়ার না। আমরা সিম্পল প্যারাসিটামল দিতে পারি, সেটাতে কভার না হলে আমরা ডাইক্লোফেনাক দিতে পারি, এনাফ। হ্যাঁ, দেয়ার আর গ্রেডিং অফ পেইন ম্যানেজমেন্ট। হ্যাঁ, মরফিন প্যাথিডিন ইজ দ্য লাস্ট স্টেজ, সেক্ষেত্রে আমার হয়ে যাবে মশা মারতে কামান দাগা। হ্যাঁ ঠিক আছে, তুমি বলছো একটা আইডিয়া থেকে বলছো, অসুবিধা নাই। আমরা সেক্ষেত্রে ডাইক্লোফেনাক দিলেই, ক্লোফেনাক দিলেই যথেষ্ট। এনএসএআইডি, সিম্পল কথা, এনএসএআইডি, এনএসএআইডি সিম্পল। হ্যাঁ, এনএসএআইডি দিব। এখন তোমার যেটা পছন্দ সেটা দিবা, যেটা কাজ করে। ওকে, আচ্ছা, এরপরে যদি আমি দেখি যে এটা অটোস্কোপ দিয়ে যে আমার সোয়েলিং আছে, ইডিমাটা ইডিমা সোয়েলিং আছে, পেইন আছে, সেক্ষেত্রে আমি তেমন কিছু করা লাগবে না। কিন্তু যদি একটা পাস পয়েন্ট থাকে, সেক্ষেত্রে আমার এক্সটার্নাল অরিটরি ক্যানালে উইক সোকড ইন ইকথামল ইন গ্লিসারিন, 10% ইকথামল ইন গ্লিসারিন। ইকথামল হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, গ্লিসারিন একটা হাইগ্রোস্কোপিক এজেন্ট। হ্যাঁ, একটা কটন বল ইকথামল আর গ্লিসারিনে সোক করে আমরা এয়ার উইক বা কানে প্যাক দিয়ে দিব। এটা কি সুবিধা হবে, আমার যে অ্যাবসেস আছে সেটা বাস্ট হইতে সুবিধা হবে, অ্যাবসেস লিক হয়ে পাসটা ড্রেন করতে সুবিধা হবে। ওকে, হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছো? হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে একটু ইয়েস স্যার না করলে তো আমি মনে করি যে কেউ নাই। তো আজকে এ পর্যন্তই থাক, পরের দিনে তোমরা কি পড়তে চাচ্ছ? হেপাটাইটিস এক্সটার্না স্যার। ওকে ঠিক আছে, আর সব থেকে ভালো হয় তোমরা কোশ্চিন ব্যাংক থেকে রিটেন প্রশ্নগুলো দেখবা। হ্যাঁ, রিটেন প্রশ্ন এখনই একটা রিডিং দিয়ে দিবা, তাহলে তুমি বুঝতে পারবা কোথায় কি আছে না আছে। হ্যাঁ, টোটাল সিলেবাস সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে, তোমার কিছু মুখস্থ করার দরকার নেই। রিটেন কোশ্চেন গুলো একটু রিডিং পড়বা, লাইক এ পেপার, নিউজ পেপার, নিউজ পেপার যেভাবে পড়ে এইভাবে রিডিং, রিটেন কোশ্চেন গুলো একটু পড়বা, অ্যানসার জানার দরকার নেই। ওকে ওকে স্যার, ওকে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার।